প্লাটিনাম আমাদের সুপার প্লাস মেশিনটা লোড হচ্ছে গাড়িতে। এই যে আমাদের ইঞ্জিনিয়ার শাকিল সাহেব, উনি আমাদের এই মেশিনটার ইঞ্জিনিয়ার এবং ইনুই সেট আপ করবেন কুমিল্লাতে। এটা বাজবে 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 এটা একটু নামাই দিতে হবে। হ্যাঁ, পায়া উঠছে, সব কিছু উঠছে। হবে গাড়ি লোড হচ্ছে আমাদের আজকে। কুমিল্লাতে যাবে এই মেশিনটা আমাদের। এই যে মনপুরা গ্রুপের ওয়্যার হাউস, দেখেন অনেকগুলো মেশিন। আপনারা আপনাদের পছন্দের মেশিন নিতে পারেন। এই যে দেখেন আমাদের অনেকগুলো মেশিন, নতুন মেশিন আসছে আরো। এই যে দেখেন এখানে ওয়্যার হাউসে অনেক মেশিনের অভাব নাই। যারা মনপুরা গ্রুপের মেশিন নিতে চান ওনারা যোগাযোগ করবেন। আমাদের 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি, এবং আমরা যতদিন মেশিন আমাদের চলবে ততদিনই আমরা সার্ভিস দিব। এ হচ্ছে আমাদের ওয়্যার হাউস, এ হচ্ছে মেশিনারিজ। দেখেন আজকে আমাদের এই মেশিনটা যাচ্ছে সুপার প্লাস 1325 ল্যামডা ভার্সনের। খুব স্মুথলি চলে এই মেশিনটি, খুব স্মুথলি চলে। সুপার প্লাস মেশিন হচ্ছে খুব ভালো মানের মেশিন। আমাদের ওয়েট অনেক, এই মেশিনটা আপনার 5 জন লাগতেছে এটা লোড করতে। অনেক ওয়েটফুল একটা মেশিন সুপার প্লাস। লোড হচ্ছে গাড়িটা। যারা যারা মেশিন নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আমি মনপুরা গ্রুপের জিএম সোহাগ, সেলস অ্যান্ড মার্কেটিং এবং বিজনেস ডেভেলপমেন্টে আছি। আমার নাম্বার হচ্ছে 019266945113। ডেসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।